তোমরা যারা এইচএসসি স্টুডেন্ট আছো তোমরা জানো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো সেন্টেন্স কানেক্টর, অথবা আমরা যেটাকে বলে থাকি লিঙ্কিং ওয়ার্ডস। সেন্টেন্স কানেক্টর, কানেক্টর মানে কি? সংযোজক। বাক্যে যে সংযোজককারী যে শব্দগুলো আছে সেগুলোকেই এক কথায় বলা হয় সেন্টেন্স কানেক্টরস। সেন্টেন্স কানেক্টর বলতে সেই শব্দকে বোঝায় যা সেন্টেন্সে কনজাংশনের মতো কাজ করে এবং দু বা ততোধিক ওয়ার্ড, শব্দ, ফ্রেজ, শব্দগুচ্ছ ও ক্লজ বা বাক্যাংশকে যুক্ত করে। এটাই হলো মূলত সেন্টেন্স কানেক্টরের সংজ্ঞা। ঠিক আছে, আমরা যদি কোনো ঘটনা বর্ণনা করি সেক্ষেত্রে আমরা কিছু শব্দ ইউজ করে থাকি। তোমরা ছোটবেলা থেকে পড়েছো বা তোমরা রিঅ্যারেঞ্জ স্টোরি রাইটিংয়ে অসংখ্যবার পড়েছো টু ফ্রেন্ডস অ্যান্ড আ বিয়ার, অথবা লেজ কাটা শিয়ালের গল্প, অথবা শেখ সাদির গল্প। এরকম অসংখ্য গল্প তোমরা পড়েছো। যে কোনো গল্পের কথা আমি এ কারণেই বলছি, আমরা যখন কোনো ঘটনা বর্ণনা করব তখন আমরা কিছু শব্দ ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে যদি আমরা কোনো ঘটনা বর্ণনা করি, প্রথমেই বলতে পারি দু বন্ধু ছিল, তারা একদা কি করলো, বনে ঘুরতে গেল। দ্বিতীয়ত, তারা হঠাৎ করে একটা বিপদে পড়লো, শেষ পর্যন্ত এই ঘটনা ঘটলো এবং শেষে এটা হলো। এটা জাস্ট একটা এক্সাম্পল। যে কোনো একটা ঘটনা বর্ণনার ক্ষেত্রে আমরা কিন্তু কিছু নোট বা কিছু শব্দ ইউজ করে থাকি। যেমন এখানে আছে ফার্স্ট, ফার্স্টলি, প্রথমে, at first, in the beginning, at the beginning, second, secondly, third, thirdly, এবং আমরা ঠিক and ঠিক শেষের দিকে আমরা বলতে পারি in conclusion, in the end, at the end, finally, to sum up. নোট 2, অতিরিক্ত তথ্য বোঝালে। যে কোনো বিষয় সম্পর্কে যখন আমরা অতিরিক্ত কোনো তথ্য প্রদান করব তখন আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি। আইদার হি অর হিজ ফ্রেন্ডস, হয় সে না হয় তার বন্ধুরা। ঠিক আছে, ফার্দার মোর, তাছাড়া। মিস্টার করিম, তিনি একজন সৎ লোক, তিনি তার কাজ খুব সততার সাথে করেন, তিনি তার কথা এবং কাজে সত্য কথা বলেন। ফার্দার মোর, তাছাড়া, তিনি বিপদ আপদে সাহায্য করেন। এই ধরনের কিছু শব্দ আছে যেগুলো আমরা চাইলে খুব সহজে ইউজ করতে পারি। আইদার অর, ফার্দার মোর, সিমিলারলি, নাইদার নর, বোথ অনলি, নট অনলি বাট অলসো, বিসাইডস, তাছাড়া, মোর ওভার, তাছাড়া, ফার্দার মোর, তাছাড়া, সিমিলারলি, একইভাবে, ইন অ্যাডিশন, অতিরিক্ত। এগুলো হচ্ছে এমন কিছু শব্দ যেটা আমরা কোনো ব্যক্তি বা কোনো কিছু সম্পর্কে অতিরিক্ত কোনো তথ্য বা ইনফরমেশন দিতে ব্যবহার করে থাকি। নোট 3 তোমাদের সুবিধাতে লিখেছি উদাহরণ বোঝালে। সাপোজ আমরা কোনো ঘটনার বর্ণনা করছি এবং ঘটনার বর্ণনা করতে করতে আমরা কোনো কিছু সম্পর্কে উদাহরণ দিলাম, তখন আমরা ফিল ইন দ্য গ্যাপ বা আমাদের যে সেন্টেন্স কানেক্টরের যে গ্যাপের যে অংশটা, সেই গ্যাপের অংশে আমরা এই শব্দগুলো ইউজ করতে পারি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, সাজেস, যেমন, নেমলি, যেমন। ঠিক আছে, এই শব্দগুলো আমরা খুব সহজে ইউজ করতে পারি। নোট 4, নোট 4-এ আমি লিখেছি বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে। আমরা কোনো একটা ঘটনা বর্ণনা করছি, ঘটনা বর্ণনা করতে করতে আমরা হয়তো বললাম এক লোকের 2 ছেলে আছে। বড় ছেলে সে নিয়মিত স্কুলে যায়, সে তার বাবা মার কথা শুনে, সে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজ করে। অন দ্য আদার হ্যান্ড অথবা অন দ্য কন্ট্রারি, তার ছোট ছেলে সে খুব শান্ত প্রকৃতি, সে খুব একটা স্কুলে ঠিকমতো যায় না বা সে ঠিকমতো তার কাজগুলো করে না। এই যে এটা দুজনের কোনো আলাদা বর্ণনা বোঝানো হলে বা বৈসাদৃশ্য বোঝাতে আমরা এভাবে বলতে পারি, অন দ্য কন্ট্রারি, অন দ্য আদার হ্যান্ড, দো হি ইজ পুয়ার, হি ইজ অনেস্ট, বাট, কিন্তু, দ্য ম্যান ইজ পুয়ার বাট অনেস্ট, ইয়েট, তথাপি, স্টিল, তবুও, হায়ারাস, অথচ,
নেভারদিলেস তথাপি, হাউভার যাই হোক, এগুলো হচ্ছে বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে ব্যবহৃত শব্দ। নোট 5-এ আমি রেখেছি সাদৃশ্যমূলক তুলনা। এখানে যে শব্দগুলো আমরা দেখব দেন, অ্যাজ ডট অ্যাজ, অ্যাট দ্য সেম টাইম, অ্যাজ যেমন, বাই ফার যতদূর সম্ভব, এগুলো জাস্ট একটু মনে রাখতে হবে আমাদেরকে। আমরা যখন এক্সারসাইজে চলে যাব তখন আমাদের কাছে এই শব্দগুলোর ব্যবহার খুব সহজ হবে ইনশাল্লাহ। নোট 6-এ আমি রেখেছি কোনো কারণ বোঝালে। কারণ বোঝাতে আমরা কিছু শব্দ ইউজ করে থাকি, যেমন সিন্স যেহেতু, অ্যাজ কারণে, বিকজ হি ওয়াজ অ্যাবসেন্ট, বিকজ হি ওয়াজ সিক। নোট 7-এ আমরা রেখেছি ফলশ্রুতিতে বোঝালে। কোনো একটা ঘটনা বর্ণনা করছো ফলে। ফলে বোঝাতে আমরা এই শব্দগুলোর যে কোনো শব্দ ব্যবহার করতে পারি। সো তাই, দেয়ারফর তাই, অথবা ফলে, অ্যাজ এ রেজাল্ট ফলে, অ্যাজ এ কনসিকুয়েন্স ফলে, দাস এইভাবে, নেচারালি স্বাভাবিকভাবেই। কোনো একটা ঘটনা বর্ণনা দিতে আমরা খুব সহজে এই শব্দটা ইউজ করতে পারি এবং সবগুলোর অর্থই কিন্তু একই অর্থ, ফলে বোঝানো হচ্ছে। নোট 8-এ আমরা যেটা জানবো সেটা হলো কাজের উদ্দেশ্য ও ফলাফল বোঝাতে। যে কোনো একটা ঘটনা বর্ণনা করছি এবং সেই ঘটনার উদ্দেশ্য বা ফলাফল বোঝাতে। হি ওয়ার্কস হার্ড সো দ্যাট হি ক্যান পাস ইন দ্য এক্সাম। সে কঠোর পরিশ্রম করে যাতে সে পরীক্ষায় পাশ করে। এই যে কোনো একটা কাজের উদ্দেশ্য বা ফলাফল বোঝালে আমরা কিছু শব্দ ইউজ করে থাকি, সেক্ষেত্রে এই শব্দগুলো জরুরি। সো দ্যাট, সো ডট ডট দ্যাট, লেস্ট, ওয়ার্ক ফাস্ট লেস্ট ইউ মাইট মিস দ্য ট্রেন, অ্যাজ মাচ এস যেমন, অ্যাজ মেনি এস যেমন। নোট 9-এ আছে শর্ত বোঝাতে কিছু শব্দ ব্যবহৃত হয়। ইফ যদি, ইন কেস যদি, ওয়েদার যদি। ইফ ইউ কাম আই উইল গো, ইফ হি কেম আই উড গো, ইফ ইউ হ্যাড কাম আই উড হ্যাভ গন। এ ধরনের কিছু শব্দ আছে যেগুলো আমরা কন্ডিশন, শর্ত বোঝাতে ব্যবহৃত করে থাকি, ঠিক আছে। ইফ, ইন কেস, ওয়েদার। ওয়ান্স যদি একবার, অর। আদারওয়াইজ, আনটিল যতক্ষণ পর্যন্ত না, ওয়েট আনটিল আই কাম। স্টিল, টিল, আনলেস যদি না, টিল যতক্ষণ পর্যন্ত না। এই ধরনের কিছু শব্দ আছে যেগুলো আমরা মূলত বাক্যের কোনো শর্ত বোঝাতে ব্যবহার করে থাকি। নোট 10, কোনো বিষয় বা ঘটনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা বোঝাতে। কোনো একটা ঘটনা বর্ণনা করছি, এমন একটি শব্দ গ্যাপে আমাদের বসাতে হবে যে শব্দটা বসালে পুরো বাক্যটাই অর্থপূর্ণ বোঝায়। সেরকম প্রয়োজনে আমরা এই শব্দগুলোকে ব্যবহার করতে পারি। আনডাউটেডলি নিঃসন্দেহে, আনফর্চুনেটলি দুঃখজনকভাবে, সাডেনলি হঠাৎ, অল অন এ সাডেন হঠাৎ, সারপ্রাইজিংলি আশ্চর্যজনকভাবে, আনএক্সপেক্টেডলি অনাকাঙ্ক্ষিত ভাবে বা অনাকাঙ্ক্ষিত হবে, আননোয়িংলি না জেনে। নোট 11-এ আমরা যে শব্দগুলো ইউজ করব সেগুলো হচ্ছে সময় ও স্থান বোঝাতে। হয়ার, হয়ার বলতে কোথায়, হাউ কিভাবে বা কত, হোয়েন কখন বা যখন, হুম কাকে অথবা যাকে, হুইচ কোনটি বোঝালে, হোয়াই কেন বোঝালে, বিফোর পূর্বে, আফটার পরে, সিন্স যেহেতু, রিসেন্টলি সম্প্রতি, নো সুনার হ্যাড হতে না হতেই, হার্ডলি কদাচিৎ। এখানে কিছু শব্দ আছে যে শব্দগুলো আমরা বাক্যের প্রয়োজনে ইউজ করে থাকি সময় এবং স্থান বোঝাতে। খুব সহজে তোমরা এগুলো ব্যবহার করতে পারো। নোট 12, কোনো বিষয় বা ঘটনার প্রকৃত অবস্থা বা মূল অবস্থা বোঝাতে কিছু শব্দ ব্যবহৃত হয়, যেমন ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, অ্যাকচুয়ালি মূলত, ইনডিড প্রকৃতপক্ষে, বেসিক্যালি মূলত,
ঠিক আছে, এই শব্দগুলো আমরা খুব সহজে ইউজ করতে পারি। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে এরকম ছিল বা ওরকম ছিল, অ্যাকচুয়ালি, মূলত। হ্যাঁ, এই 4টা শব্দ আমার মনে হয় এনাফ, যেগুলো আমরা যে কোনো বাক্যের ঘটনার অবস্থা বা মূল অবস্থা বোঝাতে খুব সহজে ব্যবহার করতে পারি। আমাদের সর্বশেষ যে নোটটা আছে সেটা হচ্ছে নোট 13। উপসংহার বোঝাতে আমরা কিছু শব্দ ব্যবহার করে থাকি, যেমন ইন কনক্লুশন উপসংহার, ইন ফ্যাক্ট প্রকৃতপক্ষে, অ্যাবাভ অল প্রধানত, অন দ্য হোল মোটের উপর, ইন ব্রিফ ইন শর্ট সংক্ষিপ্ত বোঝাতে, অ্যাজ এ রেজাল্ট ফলে। তোমরা চাইলে অ্যাজ এ রেজাল্ট শব্দটা কোনো ঘটনার ফলাফল বোঝাতেও ব্যবহার করতে পারো, আবার ঠিক শেষ মুহূর্তে যে নাম্বারের অ্যান্সার হিসেবেও খুব সহজে উপসংহার বোঝাতে ইউজ করতে পারো। অ্যাজ এ রেজাল্ট, ইভেন্চুয়ালি, সো ফলে, তাই, দেয়ারফর, দাস। এই হলো আমাদের মোটামুটি 13টা নোটস, এবং এই নোটগুলো আমরা জাস্ট একটু এগুলোর সাথে পরিচিত হলাম। এখন তোমাদের সুবিধার্থে আমি একটা প্যাসেজের মাধ্যমে এটার ব্যবহার সম্পর্কে জানাবো। Use appropriate sentence connectors in the blank spaces of the following passages. তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা থাকবে ঠিক এই টাইপের। So let's start. Home is the word dash gives solace to dash every soul in the universe. আমরা কি লিখতে পারি? Home is the word which or that gives solace, শান্তি, to basically every soul in the universe. Home is the place dash people feel secured. You can easily write it where. Home is the place where people feel secured. ঘর হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ সিকিউরড ফিল করে। ড্যাশ আ ফরচুনেট চাইল্ড, অ্যাজ আ ফরচুনেট চাইল্ড একজন সৌভাগ্যবান শিশু হিসেবে, আই হ্যাভ মাই লাভিং প্যারেন্টস আমার আছে আমার বাবা মা, অ্যান্ড ওয়ান ব্রাদার এবং আমার একটি ভাই আছে। মাই মাদার ইজ অ্যান অ্যাফেকশনেট পারসন আমার মা হচ্ছে একজন স্নেহময়ী ব্যক্তি। মাই ফাদার ইজ আ কেয়ারিং ড্যাশ ডিসিপ্লিনড ম্যান। এখানে আমরা একটা শব্দ খুব সহজে লাগাতে পারি বা অ্যাড করতে পারি, সেটা হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ। মাই ফাদার ইজ আ কেয়ারিং অ্যাজ ওয়েল অ্যাজ ডিসিপ্লিনড ম্যান। আই হ্যাভ ট্রিম্যান্ডাস রিগার্ড ফর বোথ অফ দ্যাম আমার তাদের দুজনের প্রতি অগাধ শ্রদ্ধা আছে। ড্যাশ মাই মাদার গেটস অ্যাংরি উইথ মি মা কি সবসময় রাগ করে? অফকোর্স নট। তাহলে আমরা এখানে লিখতে পারি সামটাইমস অর অ্যাট টাইমস, মাঝে মাঝে, মাই মাদার গেটস অ্যাংরি উইথ মি। আই ফিল রেস্টলেস আমি তখন কি অনুভব করি? অসহায় অনুভব করি বা অস্থির অনুভব করি। ড্যাশ আই মেক মাই মাদার হ্যাপি এগেন। এখানে একটা শব্দ বসাতে হবে যেটা এই বাক্যের সাথে যায়, যেটা লেখার আগে আমরা চিন্তা করব আগের বাক্য এবং এটার সাথে এটার কানেক্টিভিটিটা কেমন। তাহলে যেহেতু আমার এফ নাম্বারে আমরা লিখেছি সামটাইমস মাই মাদার গেটস অ্যাংরি উইথ মি, আই ফিল রেস্টলেস, সো ইউ ক্যান ইজিলি রাইট ন্যাচারালি আই মেক মাই মাদার হ্যাপি এগেন। মাই ফাদার ইজ আ কোয়াইট পারসন আমার বাবা একজন কোয়াইট পারসন। বাট অ্যাট টাইমস কিন্তু অ্যাট টাইমস অলসো যখন হি হ্যাজ আ স্পেয়ার টাইম যখন তার অফুরন্ত সময় থাকে, হি প্লেস উইথ আস অ্যান্ড টেলস আস ইন্টারেস্টিং স্টোরিজ এবং তিনি আমাদেরকে মজাদার গল্প বলেন। যে নাম্বারে আমরা লিখতে পারি অতিরিক্ত তথ্য বোঝাতে আমরা কিছু শব্দ ব্যবহার করে থাকি, যেমন মোরওভার, বিসাইডস, ঠিক আছে, মোরওভার। তাছাড়া মাই ব্রাদার ইজ দ্য কিউটেস্ট ক্রিয়েচার আই হ্যাভ এভার সিন, তাছাড়া আমার ভাই হচ্ছে ইজ দ্য কিউটেস্ট ক্রিয়েচার আই হ্যাভ এভার সিন আমার দেখা। কে নাম্বারে আমরা লিখতে পারি ড্যাশ হি ইজ ভেরি স্মল হি ইজ কোয়াইট ক্যাপেবল অফ এক্সপ্রেসিং হিজ কনসার্ন ফর মি। আমরা লিখতে পারি দো অলদো, দুটো ইনফরমেশন যখন দিচ্ছি। দো হি ইজ ভেরি স্মল যদিও সে হয় খুবই ছোট, হি ইজ কোয়াইট ক্যাপেবল অফ এক্সপ্রেসিং হিজ কনসার্ন ফর মি। নাম্বার এল
Dash when I'm late for whom he looks for me. At times, বিভিন্ন সময়ে when I'm late for whom he looks for me. Dash he does not want me to go out. Actually, he does not want me to go out. অথবা আমরা এখানে লিখতে পারি because he does not want me to go out. কারণ সে চায় না আমি চলে যাই। ফাইনালি আমরা কিছু শব্দ ব্যবহার করেছি, সেটা হলো উপসংহার বোঝাতে আমরা কিছু শব্দ ব্যবহার করে থাকি, যেমন ইন কনক্লুশন, ইন ফ্যাক্ট, অ্যাবাভ অল, অন দ্য হোল তোমাদেরকে বলেছি। তাহলে আমরা এখানে অ্যান নাম্বারে লিখতে পারি ইন কনক্লুশন অথবা ইন শর্ট, সংক্ষেপে রিয়েলি আই ফিল হ্যাপি অ্যাট মাই হোম উইথ অল। সত্যি আমি খুব সুখী অনুভব করি আমার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে। So this is the way how you write or how you use sentence connectors in a passage. Thank you. This is for today.